না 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 চিকেন কষা আছে? এই যে কষা কষা কষা। হ্যাঁ এই জায়গার লোকেশন কি আছে ভাই, লোক যদি এখানে খেতে আসতে চায়? সাবির হোটেল অপোজিটে চাঁদনি মার্কেট। চাঁদনি মার্কেটের অপোজিটে। হ্যাঁ সাবির হোটেল আছে আর সাবির হোটেল ওইদিকে সাবির পিছনে সাবির হোটেল। আচ্ছা, সাবির হোটেলের অপোজিটেই। রোজই বসো? রোজই বস। কটা থেকে কটা পর্যন্ত থাকে সময়? আমাদের থাকে সকাল রেডি হয় সকাল 12:30 থেকে 7টা। 12:30 থেকে 7টা পর্যন্ত। ওইগুলি ঢুকেছি তো বুঝতে পারছি না, ওখানে খেয়েছি আবার দাঁড়িয়ে খেলাম আমরা আবার তারপর এখানে দাদা খেয়ে আপনার কেমন লাগছে? এখানে মাঝে মাঝে খান নাকি? আচ্ছা, থ্যাংক ইউ। होगा।